কলঙ্কিনী বলো না, কলঙ্কিনী বলো না, কলঙ্কিনী ও গো স্বামী আমায় বলো না। কলঙ্কিনী ও গো স্বামী আমায় বলো না, কলঙ্কিনী ও গো স্বামী আমায় বলো না, কলঙ্কিনী ও গো স্বামী আমায় বলো না। মাগো তিনি গো, জীবনে সকল কিছু হারাবার পর শত দুঃখ এই মনপ্রাণ হৃদয়ে চেপে রেখে তোমার সংসারের শেষ জীবন পর্যন্ত আমি পুত্রের এক এক করে বিধি কর্ম দশে দশে রেহ গন্ধে কিনে অচেতন সেরে ফেলেছি। নবমী ভাই মশাইকে কথা দিয়েছি আমি, পুত্রের বিয়ে হবে ঠিক গধূলি লগ্নে। লগ্ন পেরিয়ে গেলে হয়তো পুত্রের অমঙ্গল হতে পারে, তাই আর বিলম্ব নয়। এই মুহূর্তে সারে ঘরে মুখে সবরিত করার পরে নিজ হাতে পুত্রকে বর্ষাচিত করে পুত্রকে নিয়ে যাব আবার উচ্চারণই ভবনে। স্বর্ণ সামন্ত হাতি ঘোড়া লাঠিয়াল সকলে চাবি ওই বর চাচ্ছে পুত্রে উচ্চারণই ভবনে। কে কথা আছিস? লক্ষিন্দরকে মরে নিকট পাঠিয়ে দাও। প্রণাম হয়তো উচ্চারণে পিতা গো। আশীর্বাদ করি পুত্র দীর্ঘজীবী হন। পিতা আজ আমায় ডেকেছো কেন? আছি চেয়ে দেখলে আজ হেন মুহূর্তে চম্পলারের প্রাসাদ কি সুন্দর আলোময়ী হয়ে উঠেছে। সত্যি বলেছো পিতা, আজ শুভ দিনে শুভ লগনে সবাই যেন আনন্দিতে আজ মেতে উঠেছে গো পিতা। কিন্তু কেন জানিস? কেন গো? যদি বলি তোর জন্য। আমার জন্য কেন পিতা? এই চম্পলারের প্রাসাদে ছেড়ে তোকে কোথায় যেতে হবে জানিস? কোথায় যেতে হবে গো? বেশ, আমি বলছি তুই কর্ণপাত করে সমান কর। ওই আজ চলো হরে লাখা বলিও জানি গরে রে ওই নবী ভাও মোহনীতে রে। পিতা গো, আজকে তোকে বিয়ে করতে যেতে হবে। বিয়ে করতে কিন্তু যেতে কিভাবে হবে? জানিস? কিভাবে গো পিতা? বলে সহাজন সাহায অনে আমার লহকা আমার পাহাড়ি আর দোহলা রে। পিতা গো, নববস্ত্র পরিধান করে হ্যাঁ তোকে যেতে হবে উচ্চারণে বিবরণী বিবাহ করতে। সত্যি বলেছো পিতা। তাই নববস্ত্র পরিধান করেছ, এই মুহূর্তে তোকে আমি কি দিয়ে সাজিয়ে দেবো জানিস? কি দিয়ে গো পিতা? সুন্দর সব শালার মুকুট দিয়ে আমি সাজিয়ে দেবো। ওই নমস্তকে মহকট পরে লক্ষা আমার পানি আর দোহলা রে।
পিতা না, এই কেন? মুকুট কেন আমি পরিধান করতে পারবো না? কিন্তু কেন? ওই না মুকুট না পরায় ও গো পিতা সদাগর, ওই না মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণে মরি কাঁদে ও লক্ষণ! এই সুন্দর সভাঘরে তুই পরিধানই করতে পারবি না, কিন্তু কেন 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 বলতে পারিস? ও পিতা, এই মুকুটে আমরা সর্ব দেখতে পাই। এই মুকুট দেখি যে আমার বড় ভয় হয় পিতা। সরিপু, এই মুকুট যদি আমি মস্তকে পড়ি আমার সর্বতে গ্রাস করবে পিতা। কিন্তু কোথায়? আমি তো কোনো সর্প দেখতে পাচ্ছি না। আমি নিজ হাতে ধারণ করে এসেছি বড় মগন পরিধান করতে হয়। দেখো, এই তো আমি দেখতে পাই সেই মুকুটের উপরে সর্ব। তা যদি হয়, এই মুকুটের বিনিময়ে কি দিয়ে সাজিয়ে দেবো জানিস? কি দেখো পিতা? ওই নাগাতে মহারা বড়রে লক্ষা আমার পাহাড়ি আর দোহলাল রে। ওই না মালা না পরায় ও গো পিতা সদাগর, ওই না মালা দেখিয়া ভয় লাগে, প্রাণে মরি কাঁদে ও। আমি মালাখানা পরিধান করতে পারবো না। কেন পারবি না কেন? সেই মালাকে আমি সর্ব দেখতে পাই। হ্যাঁ? এই মালাখানা যদি আমার মস্তকে পরিয়ে গলাতে পরিয়ে দাও, হ্যাঁ। আমাকে সর্বগ্রাস করবে পিতা। না! ওরে লখাই, এই সবই বস্তু আমি তোকে পরিধান করে দিতে যাই, ভয়ে ভীত হয়ে কাতর হয়ে বলছিস বাবা তুমি আমায় পরিধান করে দিও না, তবে কি আমার সকলে আশা ব্যর্থ হয়ে যাবে? পিতা গো, জানি না আজ যতবার তুমি মালা মুকুট আমার সম্মুখে নিয়ে আসছো, জানি না সর্বের ছায়া আমি দেখতে পাই মালা মুকুটের উপরে। ও বুঝিয়েছি। আর যদি মালা মুকুট আমি পরিধানই করি, হ্যাঁ। জানি না আমার সর্বগ্রাস করতে পারে পিতা। এই চম্পলের অধীনে শহরে বেঁচে থাকবে, তোর এই সর্বের কোনো ভয়ের কারণ নেই। তাহা যদি হয়, আমি এই মাঠে হেদালে যষ্টে ধারণী করব, তারে ভরে দেখব তোরে কালে স্বামীরে তোরে নয়নে ছায়া দেয়। জয় শিব সম্ভব। এবার চেয়ে দেখতো কোন দস্যুতার প্রতিছবি। পিতা গো, হ্যাঁ, এই মুহূর্তে তো আমি মালা মুকুটের উপরে কোনো সর্ব দেখতে পাই না। জানি না কিসের কারণে আমি সর্ব দেখতে পেয়েছিলাম। তাহলে আর বিলম্ব নয়, এই মাঠে পরিধানই করতে হবে এই বড় মুকুট। তাই হবে পিতা, তাই হবে। তাই পরিধান। চম্বলারি প্রতিবাসী পিতৃতুল্য বাবা এবং মায়েরা পুত্র লক্ষিন্দরের বিয়ের আমন্ত্রণে সকলে এসেছেন। এই বর মুখরে মালা পরিধানী প্রভু সকলেরকে বলি মা বোনের ওলধ্বনি, বাবা ভাইয়ের হরিধ্বনি, ওলধ্বনি হরিধ্বনি দিয়ে জয় জয়কার করবে আমার এই চম্বলার রাজপ্রাসাদটিকে। তাই সকলকে বলি এই জয় ধরে দাও আমার পুত্রের নামে। জয় জয় শিব সম্ভবে। লখাই পিতা গো, কথাই বলি শুভ যাত্রা অনাহতে গেলে গর্ভধারিণী মায়ের চরণধুলি মস্তকে ধারণ করে তারপরে যাত্রা অনাহত হয়। তবে যা চম্পলার প্রাসাদে একে গলায় তার গর্ভধারিণী মা হয়তো তোর অপেক্ষায় রয়েছে। বিলম্বে নেই প্রয়োজন, বিদায় নিয়ে আবার মরে নিকট ছুটে আসবে। তাই হবে পিতা, তাই হবে। তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমার মাজারনির কাছ থেকে বিদায় নিয়ে আমি এই মুহূর্তে তোমার কাছে আসছি। তাই হবে। পুত্র মনে ভয়ে ভীতু হয়ে কাতর হয়ে বলেছিল বাবা তুমি আমায় মুকুট পরিধান করে দিও না। ছেদাকে ছেদাক তোরে রাক্ষসের দুরাচারে সে জোয়ারে বেঁধেনি। এই মানবীর কতটা ক্ষমতা! বড় মুকুট পরিধান করেছি সতী রমণী কন্যা বৌমা আমার সম্প্রদায় ভাদা মনে করবে যে মার আমাকে চিত্তার ঘরে দিতে পারে, তাহলে দেখব
লক্ষিন্দরকে কি করে দংশন করতে পারে জয় সেবা সম্ভব। এক এক করে সকল বিধি আমি শেষ করেছি গো। অমনি সময় স্বামী এসে বললেন, সনকাগো, নিজের হাতে সজ্জিত করো তুমি তোমার প্রাণাধিক রতন দুর্লভকে। নিয়েছিলাম মা, মালা মুকুট হস্তে নিতে গিয়ে চোখের সামনে ভেসে ওঠে আমার 6 পুত্রের মুখস্মৃতি, ভেসে ওঠে আমার এই মনপ্রাণে হৃদয়ে তাদের ভালোবাসার স্মৃতি। তাই পারিনি গো, মালা মুকুট সম্মুখে রেখে স্বামীর চোখের আড়ালে চলে এসেছি আমার শয়ন কক্ষে। কোনোদিন আমি লক্ষিন্দরকে দুঃখ দিতে চাইনি, কিন্তু আমি যে মা, কেন যেন বারবার শুধু মনে পড়ছে আমার ওই 6 পুত্রের কথা। আজকে এই এত বড়টা আনন্দের দিনে হাজার লোক আমার এই চম্পকনগরে, কিন্তু হাজার লোকের ভিড়ে যাদের আমি খুঁজি তাদের কেন পাই না গো? তাই তো, কেন পাই না? এই তো আমি মায়ের নিকটে চলে এসেছি, আমি মাকে ডাকতেই দেখি না কেন। মা, ও মা। লখাই, মা গো, প্রণাম হয় তবু চরণে মা। চির সুখী হবা ছামো, চির সুখী। মা গো, এই শুভ দিনে শুভ লগনে আজ তুমি নয়নবাড়ি কেন নিক্ষেপ করছো জননী? লখাই রে, দুঃখ হয়েছে আমার জীবন সাথী সুখটাই যা যাবর। কি বলছো তুমি মা? এই সর্ব দুঃখ যেন আমার জীবন সাথী হয়েছে লখাই। আমার সুখ, আমার শান্তি, আমার ভালোবাসা সবকিছু যেন পেছনে আমার যা যাবর হয়ে গেছিল। মা গো, এই শুভযাত্রা গালে আজ দুঃখের কথা না মনে করলেই পারতে মা। এসেছিলাম আমি বহু আশা নিয়ে তোমার কাছ থেকে বিদায় নিয়ে যাবো বলে, এই উজানিনগরে বিবাহ করতে বলে। আমি কখনো কল্পনা করতে পারিনি মা, আজ তোমার নয়ন জলে দেখে আমার যেতে হবে সেই উজানিনগরে বিবাহ করতে। লখাই, আমি কখনো কল্পনা করিনি মা। অমন করে বলিস না লখাই, মা গো, অমন করে বলিস না। আজ আমি বরবেশে সেজেছি, আজ আমায় কেমন মানিয়েছে জননী। এ তো আমার লক্ষিন্দর নয়, মনে হয় যেন আমার গোলক বিহারী নারায়ণ এসেছে মায়ের কাছে। মা, কিন্তু তুমি কেন এসেছো লখাই? আজ কেন এসেছি জানো মা? কেন এসেছো? যে মা জননীর আশীষ যদি মস্তকে না থাকে, মঙ্গলে কাজে সম্পূর্ণ হয় না মা। লখাই, হ্যাঁ, তাই তো তোমার কাছ থেকে আমি আজ বিদায় নিতে এসেছি। এই বিদায় নিয়ে যাব সেই বিবাহ করতে মা। মা, বিদায়ের কথা বলো না লখাই। কি বলছো গো? বিদায়ের কথা তুমি বলো না লখাই। মা, লখাই রে, জীবনে আমি সকলকে বিদায় দিতে দিতে শেষ জীবনে কি বলছো তুমি মা? একটু সুখের আশায় আমি ছিলাম। তাই লখাই, আমাকে বিদায়ের কথা বলিস নে বাছা। কেন মা? বিদায়ের কথা বলিস নে। আর যদি তুমি বিদায় না দাও, আমি কেমন করে যাবো মা সেই উজানিনগরে বিবাহ করতে? ওরে যে ও না, যে ও না, লখা মা, ওরে বিবাহ
বলছো জননী তুমি? ওরে বিবাহ দিতে রে ভয়ে প্রাণ মরে কাঁদে। না মা, না, আজ অমন করে তুমি ভেঙে বলো না জননী। লখাই রে মা, ওরে তুই রে আমার নয়ন মনি আজ কি বলছো জননী গো? আমার অঞ্চলের সোনারে ওরে মা হওয়া যে কত জ্বালা মা, আমি বোঝাবো কি করে রে ভয়ে। কি বলছো গো? ওরে মা যে কত জ্বালা আমি বোঝাবো কি করে রে মা, না মা, না, না। লখাই মা গো, এই জগতে মা হওয়া যে কত জ্বালা আমি তোকে কি করে বোঝাবো লখাই। মা, এই মন প্রাণ মনে কিছুতে চাই রে বাঁচা। আমি তোকে দিয়ে বিদায় উচানি নগরে যাবে তুমি বিবাহ করতে। হ্যাঁ, তাই লখাই আমি যে তোমায় বিদায় দিতে পারবো কি বলছো জননী? তোমার দুঃখ কষ্ট আমি সবই বুঝতে পারছি মা, কিন্তু যদি আজ আমি উজানি নগরে বিবাহ করতে না যাই, একই সুন্দরী নারী হবে লগ্নাবস্থা মা। সেই কন্যা যদি তোমার গর্ভের সন্তান হতো, সে কন্যার যদি লগ্নাবস্থা হতো, আজ তুমি মা হয়ে কি সহ্য করতে পারতে জননী? লখাই বুঝেছি মাজা, বুঝেছি আমি তোমার কথা। কথার ভাষায় বোঝা যায় পর তোর আপন, মা তোর কাছে কিছুই নেই লখাই। না গো মা, না, আজ তোমার কাছে একটি নিশির জন্য আজ আমি বিদায় চাইছি। একটি নিশি যাপন হয়ে গেলে আবার তোমার কোলে আমি ফিরে আসবো মা। না লখাই তোমায় আমি কথা যে দিলাম আমি। কিছুতেই বিদায় দিতে পারবো না লখাই, দাও না গো জননী, কিছুতে আজ মুছে ফেলো নয়নের জল। সুন্দরভাবে তোমার এই হতভাগা লখাইকে আজ বিদায় করে পাঠিয়ে দাও সেই বিবাহ স্থাপনে, যেন আমার বিবাহ কাজ যেন সম্পন্ন হয়। বিদায় দিও মা জননী, আমারও যেন ফিরে আসি মা, লখাই আমারও যেন ফিরে আসি। আরে কেঁদো না গো জননী, আরে কেঁদো না, মুছে ফেলো। বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি মা, আবার যেন
হাইরে আমার মা জননী দেখালে এই বিশ্বভূমি হাইরে আমার মা জননী দেখালে এই বিশ্বভূমি বিদায় করে দাও গো আমার জননী বিয়ে করতে যাবো মা গো আমি বিয়ে করতে যাবো মা গো আমি মা জানি মাগো জানি সব করেছ তুমি তোমার আশিস নিয়ে যাবো জানি জানি মাগো জানি সব করেছ তুমি তোমার আশিস নিয়ে যাবো জানি তোমার কথা মনে পড়লে দু চোখে মোর জল ঝরে তোমার কথা মনে পড়লে দু চোখে মোর জল ঝরে বিদায় করে দাও গো আমার জননী বিয়ে করতে যাবো মা গো আমি মা বিয়ে করতে যাবো মা গো আমি গো মা আমাকে একটু ভালোভাবে বিদায় করে দাও মা আমায় ছেড়ে যাও। কি করে বিদায় দেব আমার লখাইকে? মা কি করে বিদায়? দশ মাস 10 দিন ধরে রেখেছিলে গর্ভে লালন পালন করে পৃথিবী দেখালে 10 মাস 10 দিন ধরে গর্ভে ধরেছিলে লালন পালন করে পৃথিবী দেখালে হাইরে আমার মা জননী দেখালে এই বিশ্বভূমি হাইরে আমার মা জননী দেখালে এই বিশ্বভূমি বিদায় করে দাও গো আমার জননী বিয়ে করতে যাবো মা গো আমি মা বিয়ে করতে যাবো মা গো আমি বিদায় দিও ও মা জননী আবারও যেন ফিরে আসি মা আবারও যেন ফিরে আসি মা আবারও যেন ফিরে আসি লখাইনে মাগো এই বৃদ্ধা বয়সে এই গর্ভে আমি তোকে 10 মাস 10 দিন ধরেছি। সত্যি বলেছো মা শুধু ওই মুখে মা ডাকটা শুনবার জন্য কত কষ্ট করেছি লখাই। মাগো আজ মায়ের চোখের জলের মূল্য তুই এই দিয়ে যাবে বাছা। দেব মা দেব আজ তোমার দুই নয়নের চোখের জলের আমি মূল্য দেব আজ তুমি তোমাকে একা রেখে
এই রাজপ্রাসাদে রেখে আমি যাব না মা। লখাই, আজ তুমি যখন আমায় যেতে দেবে না সেই উজানি নগরে, আজ আমি বাধা ঠেলে যাব না মা সে বিবাহ করতে। তবে এসো লখাই, আমার এই শয়নকক্ষে আমি আমার শাড়ির অঞ্চলে তোমাকে লুকিয়ে রাখবো বাছা। তাই হবে মা, তাই এসো হবে। লখাই, এসো এসো তুমি। লখাই, এই লখাই, এ কি সড়ক? স্বামী গো, লক্ষিন্দর বসে রয়েছে কেন? লক্ষিন্দরকে যে আমি বিদায় দিতে পারিনি গো। কিন্তু কেন কেন কেন? যে লক্ষিন্দরকে ছেড়ে আমি কোথাও থাকিনি, হুম, তাকে ছাড়া যে আমি থাকতে পারবো না, কি করে আমি তাকে বিদায় দেব স্বামী? কিন্তু লক্ষিন্দরকে যে তোমায় বিদায় দিতে হবে আমি সড়ক। পারবো না গো, কি আমি পারবো না। লখাই, তোকে না বলেছিলাম তোর মায়ের কাছ থেকে বিদায় নিয়ে মন নিকট ছোট আসবি, কিন্তু কেন পারিস? পিতা গো। হ্যাঁ, আজ আমি মা জননীকে ছেড়ে কিছুতেই যেতে পারবো না সে বিবাহ করতে। কি বলছিস তুই? হ্যাঁ পিতা, হ্যাঁ। বিবাহ করতে যেতে পারবি না? না পিতা না। তাহলে সকলে এতগুলো বরযাত্রী সৈন্য সামন্ত হাতে করা সকলে মিথ্যে হয়ে যাবে। পিতা আমায় ক্ষমা করে দাও। দিনে কি সারা জীবনে শুধু নিজের জেদ, নিজের ক্রোধটুকুই দেখিয়ে নে। ও শাহরুখা, একবার এই সরকার মনের কথাটা তুমি বুঝতে পারলে না। আমি সকলে কিছু বুঝতে পেরেছি। সকল কিছু বুঝলেও তুমি এইভাবে সনকার মনে দুঃখ দিতে পারতে না তুমি। আমি কোনোদিন বারবার বলেছিলাম আমি তোমায়, কি লক্ষিন্দরের আমরা বিবাহ দেব না। ছেড়ে দাও এইসব কথা। কিন্তু শোনোনি তুমি আমার কথা, শাহরুখা, আমি যে লক্ষিন্দরকে বিদায় দিতে পারবো না। লখাই, পিতা তাহলে গো। বিবাহ করতে চাবি না? না পিতা না। আহ! যে পুত্র পিতার কথা অবাধ্যত করে সে আজকে আমি সত্যি জানতে পারলাম, তাহলে সে আমার ঔরসের সন্তান নয়, একটা জানোয়ার সন্তান। এই মতে সকল বচ্চাত্রীকে আমি বাধা দেবো। দাঁড়াও পিতা, দাঁড়াও। বলো না তুমি মোরে কি কলঙ্কিনী, বলো না। কলঙ্কিনী বলবো না? বলো না তুমি মোরে কলঙ্কিনী, বলো না। বলো না তুমি মোরে কলঙ্কিনী, বলো না। তুমি আমায় কলঙ্কিনী বলো না। কলঙ্কিনী নই গো আমি, কলঙ্কিনী নই গো আমি, তুমি কলঙ্কিনী আমায় বলো না। কলঙ্কিনী বলো না, কলঙ্কিনী বলো না, কলঙ্কিনী ও গো স্বামী আমায় বলো না। শাহরুখা, কলঙ্কিনী ও গো স্বামী আমায়
আমায় বলো না, কলঙ্কিনী ও গো স্বামী আমায় বলো না। মাগো তিনি গো, জীবনে সকল কিছু হারাবার পর শত দুঃখ এই মন প্রাণ হৃদয়ে চেপে রেখে তোমার সংসারের শেষ জীবন পর্যন্ত আমি সেই সংসার দেখার স্বপ্ন দেখছি। তুমি আজ সকলের সামনে আমায় ছোট করে দিলে। আমি কখনো চাইনি সনুকে তোমায় ছোট করে দেবো, কিন্তু সনকারে এই মন প্রাণ হৃদয়ে তুমি দুঃখ দিলে। এই দাঁড়াও মুহূর্তে মা, যদি দাঁড়াও। তুমি আজ তোমায় কলঙ্কিতা বলেছে বলেই আজ তুমি কলঙ্কিতা নাও না মা। আমার কাছে যে তুমি আজও গঙ্গা জলের মতন পবিত্র জননী, লখাই চাঁদের গায়ে কলঙ্ক থাকতে পারে কিন্তু আমার সতী সাবিত্রী মায়ের গায়ে কলঙ্ক থাকতে পারে না। চুপ কর লখাই। আমি যে রত্নগর্ভর সন্তান, যাকে চম্পরানগরের রাজপ্রাসাদে যাকে রত্নগর্ভা বলে, মহারানী সনেকা, তার গায়ে কলঙ্কের দাগ থাকতে পারে না মা। আজ পিতৃ সত্য পালন করার জন্য যদি আজ আমাকে মৃত্যুবরণ করতে হয়, আমার মা চরণীর গায়ে কলঙ্ক মোচন করার জন্য যদি আজ আমাকে মৃত্যুবরণ করতে হয় মা, আমি তাও করব, কিন্তু একটি নিশির জন্য আমায় বিদায় দিতে হবে জননী মা। তিনি গো, তুমি শুধু আমায় কথা দাও, কি উজানি নগরে বিবাহ শেষ হয়ে গেলে আমার প্রাণাতিক রত্ন তুললাম আমার বৌমাকে তুমি আমার হাতে তুলে আমি দেবে। কথা দিলাম বেশ, আমি ঠিকই ফিরে নিয়ে আসবো। তুমি শুধু আমায় লক্ষিন্দরকে বিদায় করো। লক্ষ্মীন্দরকে আমি বিদায় এসো, এসব হচ্ছে মোর আর বিলম্ব নয়। এই মাঠে সকালে মাঠ যাচ্ছি সৈন্য সামন্তলয়ে, চলে যাবো আমরা উচ্চনী ভুবনে। গদাই বর্তমানীরা গো, বাজাও বর্তমানীরা, চলো এবার যাই উচ্চনী ভুবন। জয় জয় শিব শম্ভকে, জয় জয় মা ভবানীকে। মায়েরা সকলে লক্ষণে দাও এই বিদায়ের রাত্রে। জয় জয় মা ভবানী বিজয়। হ্যালো।